আজকের নাটক চণ্ডালিনী। মূল কাহিনী রবীন্দ্রনাথ ঠাকুর, নাট্যরূপ সুবীর দে সরকার, অভিনয়ে শ্রীমন্তী সিনহা, সোমেশ নাথ এবং মধুছন্দা ভট্টাচার্য, প্রশিক্ষণ ও পরিচালনা সোমেশ নাথ, প্রযোজনা আবাসা একাডেমি। নাটক চণ্ডালিনী। হে দেবতা, তুমি আমাকে পাঠালে এই ধরাধামে, পাঠালেই যদি তবে চণ্ডাল কন্যা করে কেন পাঠালে? আমার যে নেই সেই কোনো অধিকার। ফুলবলির দল ফুল নিয়ে এলো, চাইতে গেলাম, দিল না আমায় ফুল, চণ্ডাল বলে মুখ ফিরিয়ে চলে গেল। গ্রামের দইওয়ালা সবার কাছে দই ফেরি করে, আমার কাছে আসে না। চুড়িওয়ালা চুড়ি ফেরি করে সবার কাছে, আমার কাছে আসে না। সবাই ওদের মানা করে আমার কাছে আসতে। আমার অপরাধ, আমি চণ্ডাল কন্যা, করব না আমি তোমার পুজো। কেন করব? কেন দিলে না আমাকে সব অধিকার? কেন আমার সবই শুধু অন্ধকার? শরণং গচ্ছামি, ধর্মং শরণং গচ্ছামি, বুদ্ধং শরণং গচ্ছামি। ওরে বাছা, বসে বসে কি ভাবিস তুই মেয়ে? বেলা যে বয়ে যায়। ওই শোনো, রাজবাড়িতে ঘন্টা বাজছে, ঢং ঢং। কখন তুই ঘর গোছাবি? কখন উনুন ধরাবি? কখন জল তুলবি? বেলা যে বয়ে যায়। ছাগল চড়াবি না? কাজ নেই আমার ঘর কন্যায়। কেন মা আমাকে জন্ম দিলে? সারা জীবন ধরে লাঞ্ছনা ভোগ করার জন্য? কি পাপ করেছি আমি যে বিনা অপরাধে এত অবিচার আমার উপর? শুধু শুধু মিথ্যা দুঃখ পেয়ে যদি তোর লাভ হয়, তবে থাক পড়ে তুই কাজকর্ম ছেড়ে। আমি যাই, আমার কাজ আছে। চলে গেলে মা? এই মিথ্যা দুঃখ নয় মা, মিথ্যা দুঃখ নয়। এই যে আমাদের প্রতি সমাজের চরম অন্যায়, চরম অবিচার। কি আর করব আমি? যাই, জল তুলে আনি। আমায় জল দাও কন্যা, জল দাও। প্রখর রৌদ্র তাপে আমি তাপিত, পিপাসিত। অনেক পথ অতিক্রম করে আমি শ্রান্ত। আমায় জল দাও। হে সৌম্যকান্তি পুরুষোত্তম, আমায় ক্ষমা করো। আমি যে চণ্ডাল কন্যা, আমার ছোঁয়া জল যে অশুচি। তোমায় জল দেবার পুণ্যের অধিকারিণী আমি নই। আমি যে মানব, তুমিও সেই মানব কন্যা। তুমি তো অশুচি নও। যে জল তাপিত, তৃষ্ণার্তে তৃষ্ণা দূর করে, সে জল তো তীর্থক্ষেত্রের জলের সমান। আমায় জল দাও, আমি তৃষ্ণা নিবারণ করি। নাও প্রভু, তবে আমার দেওয়া জল তুমি নাও, তৃষ্ণা নিবারণ করো। কল্যাণ হোক কল্যাণী। আমি আসি। এই কি আনন্দ, কি আনন্দ, কি পরম মুক্তি! শুধু একটি গণ্ডূষ জল আমার সব সব কালিমা ধুয়ে মুছে দিল। আমি ধন্য। আমি তো ফুলের মতো, ফুল ধুলোতে জন্মায়,
কিন্তু তার অন্তরে তো ধুলা থাকে না। হে প্রভু, তুমি দিয়েছ আমায় পরম মুক্তি, তোমারই তপস্যায় থাকবো আমি। তুমি যে আমার জন্ম জন্মান্তরের কালিমা মুছে দিলে। ওরে মেয়ে, পুরাণের উমার মতো তুই কার তপস্যায় বসেছিস? তোর হলো কি? কিসের জন্য এসব? মা, যে আমায় দিয়েছে ডাক মুক্তির জন্য, যে আমার মুখেতে দিয়েছে মুক্তির ভাষা, তার বিচ্ছেদে আমি করি তার তপস্যা। আমার ভিতরের মলিনতা অপমান দূর হোক তারই তপধ্যানে। এ কোন পাতালবাসী অপদেবতার ডাক তোকে ভুলিয়ে নিয়ে যেতে চাইছে? আমি মন্ত্র পড়ে তার মায়া কাটাবো। মাগো, আমার মনের মধ্যে কেবলই যে বাজছে সেই বাণী, জল দাও, জল দাও, জল দাও। হায় আমার পোড়া কপাল! কে বলেছে তোকে জল দাও? সে কি তোর নিজের জাতের কেউ? হ্যাঁ মা, তাই তিনি বললেন। তিনি আমার নিজের জাতের লোক। তিনি বললেন আমি চণ্ডালী। এ মিথ্যা। মানবের বংশ আমার, মানবের রক্ত আমার শরীরে। শ্রাবণের কালো মেঘকে চণ্ডাল নাম দিলে তার জল অশুচি হয় না। আমি চণ্ডালী নই মা, তাই তো তিনি বললেন। কি জানি কি সব বলছিস তুই? তোর তো কথা কিছু বুঝি না। গত জন্মের কেউ কি তোর ওপর ভর করলো? এ আমার নতুন জন্ম মা, নতুন জন্ম। কুয়াতলায় বাছুরটাকে স্নান করাচ্ছিলাম। আমার সামনে এসে দাঁড়ালেন সেই সৌম্যকান্তি পুরুষ। বললেন জল দাও, জল দাও। আমার সর্বাঙ্গ শিউরে উঠল মা। এ নগরে আর কি কেউ ছিল না? তিনি আমার কাছে কেন জল চাইতে এলেন? কালো মেঘের পানে চেয়ে চাতক যেন বলল জল দাও, জল দাও মা। সেই সুগভীর বাণী আমার মনে সদাই বাজে, জল দাও, জল দাও। ওরে বাছা, কে তোকে মন্ত্র করেছে? তোর পথ চাওয়া মনে টান দিয়েছে, তোকে বশ করেছে। মাগো, সে যে আমার হৃদয় পথের পথিক, কিন্তু সে তো আর এ পথে এলো না। আমার বক্ষ জুড়ে যে ভীষণ তৃষ্ণা, বৃষ্টিবিহীন বৈশাখী দিনের মতন আমার এ মনটা জ্বলে পুড়ে যাচ্ছে, কিন্তু সে তো এলো না। বাছা আমার, সত্যি করে বল মা, কাকে তোর পছন্দ? কাকে তুই বর রূপে পেতে চাস? তবে দেখিস মা, আকাশের চাঁদের পারে যেন হাত বাড়াস নে, তাকে যে ধরা যায় না। আমি তাকেই চাই মা। সে আমাকে দিল সেবিকার সম্মান। ওগো প্রভু, তুমি যে ধুলো হতে ধূত্র ফুল তুলে নিয়ে এলে, এবার সেই ফুলে মালা গেঁথে আপন হাতে পরো, তবেই ধন্য হবে ফুল। কিন্তু বাছা, তাকে পাবি কি করে তুই? মা, তুমি তো মন্ত্র জানো। রাজবাড়ির রানীমার পোষা পাখি যখন উড়ে গেল, তখন তো তোমাকেই মন্ত্র পড়ে সেই পাখি ফিরিয়ে আনতে বলেছিল। বলিস কি তুই? হ্যাঁ মা, ঠিকই বলছি। মন্ত্র পড়ো তুমি, আমার প্রভুকে এনে দাও। ওরে সর্বনাশী, বলিস কি তুই? এ যে আগুন নিয়ে খেলা, ভয়ে যে আমার বুক কাঁপে। আমি ভয় করি নে মা। এই সাহস যে সেই আমায় জুগিয়েছে।
তাই তো আমার এত স্পর্ধা। ওরে বাছা, তাকে যদি আনতে পারি, তুই কি পারবি তার মূল্য দিতে? জীবনে যে তোর কিছুই থাকবে না রে। হ্যাঁ মা, কিছুই থাকবে না। আমার সব আমি উজাড় করে দেব। আমার যে দেবার কিছু আছে, আমি যে অভাগিনী নই, সেই তো আমায় তা জানিয়েছে। আমার সব আমি তাকেই উজাড় করে দেব। মন্ত্র পড়ো মা, মন্ত্র পড়ো, আনো, তার কাছেই পাবো যোগ্য সম্মান। বাছা আমার, তুই যে আমার বুকের ধন, তোর জন্যেই চলেছি এ পাপের পথে। হে মহাপুরুষ, ক্ষমা করো আমায়। আমার পাপের শক্তির চেয়ে তোমার ক্ষমার শক্তি যে অনেক অনেক বেশি, অনেক গুণ বড়। তোমায় প্রণাম। হে প্রভু, আমি দোষী তোমার কাছে। আমার অপরাধে ভরা ডালি শূন্য করে সে ডালি তোমার করুণায় ভরো। তোমার পুণ্য আমার দোষকে করবে কলঙ্ক শূন্য। আমার সমস্ত ত্রুটি ক্ষমায় গেথে তোমার গলায় পড়ো। ওরে মেয়ে, কি সাহস তোর! মাগো, তার সাহস যে আরো কত বড়, যে কথা কেউ বলতে পারেনি সে কথা তিনি বলেছেন। জল দাও, জল দাও। আমার বুকের ওপর কালো পাথর চাপা ছিল, তাকে তিনি ওই এক কথায় ঠেলে সরিয়ে দিলেন। বুদ্ধং শরণং গচ্ছামি, বুদ্ধং শরণং গচ্ছামি। ওই ওই কে যায়? পীতবসন পরা সন্ন্যাসী। মা, ওই যে তিনি চলেছেন। ফিরে তাকালেন না আমার দিকে। তার এই নতুন সৃষ্টিকে দেখলেন না চেয়ে। হতভাগিনী আমি। শুধু এক নিমেষের জন্য তিনি আমায় আনলেন আলোতে। আবারও অন্ধকার। চিরকাল থাকতে হবে আমায় মাটিতে, সকলের নিচে। ওরে বাছা, আর আমি পারি না তোরে দুঃখ দেখতে। আনবই আনবই আমি তাকে মন্ত্র পড়ে। হ্যাঁ মা, পড়ো তুমি তোমার সবচেয়ে নিষ্ঠুর মন্ত্র। পাকে পাকে জড়িয়ে ধরুক ওর মনকে। যেখানেই থাক, কিছুতেই যেন আমাকে এড়াতে না পারে। ভাবনা করিস না বাছা, আনবই তাকে ফিরিয়ে। যায় যদি সে সাগর তীরে, অশ্রু জলে পথের ধুলো ভিজিয়ে দেব, ডেকে আনবো তাকে। যায় যদি সে পাহাড় চূড়ায়, ডাকবো তাকে। নিজে লুকিয়ে রব গিরি গুহায়। ভাবিস নামে আমার মায়া দর্পণে দেখতে পাবি কি দশা হলো তার। ওই দেখো মা, পশ্চিমে মেঘ। মন্ত্র খাটবে মা, মন্ত্র খাটবে। সন্ন্যাসীর সাধনা শুকনো পাতার মতো উড়ে যাবে। পাখির বাসা ঝড়ে ভেঙে গেলে পাখি যেমন উড়ে পালায়, তেমনি সে আসবে আমার দ্বারে। তোমার মন্ত্র খাটবে মা, মন্ত্র খাটবে। এইবার আমার মায়া আয়নার সামনে দেখ দেখি তুই। দেখ তো কি ছায়া পড়ল। ছি ছি, কি লজ্জা মা, কি লজ্জা। আকাশে দুই বাহু তুলে কাকে যেন অভিশাপ দিচ্ছেন।
নিজের বুকে যেন নিজেই শেল বিচ্ছেন। ওরে বাছা, এখনই যদি এত অধীর হোস, শেষে কি দশা হবে তোর? না না মা, আমি দেখব না তোমার মায়া দর্পণ। বুক আমার ফেটে যায়। মহাবৃক্ষ কি ভূমিতে লুটাবে, তার অভ্রভেদী গৌরব কি ভুল লুণ্ঠিত হবে। আমি দেখব না মায়া দর্পণ। থাক তবে বাছা, এই মায়া প্রাণপণে ফিরিয়ে আনবো মন্ত্র। নারী যদি ছিঁড়ে যায় যাক, বিশ্বাস যদি ফুরিয়ে যায় তো যাক। না মা, থাক তোমার মন্ত্র, দরকার নেই। না না মা, মন্ত্র পড়ো, মন্ত্র পড়ো। পথ তো আর বাকি নেই, সে ঠিক আসবে। আমার জীবন মৃত্যুর সীমানায় নিবিড় রাত্রে সে আসবে। আমার বুকের জ্বালা দিয়ে দীপ জ্বালিয়ে দেব। আমার বিপুল বেদনার অতল জলে একে স্নান করাবো। আমার মোহের কালি শোধন করে মরণ ব্যথা তার চরণে দেব উপহার। ওরে বাছা, আমার মন্ত্র তো আর কিছুই বাকি নেই রে। আমার প্রাণ যে বেরিয়ে যায়। মাগো, এতদিনে মনে হচ্ছে টলেছে তার আসন। বহু দূর থেকে চন্দ্র সূর্য পেরিয়ে তিনি আসছেন। বুক আমার কাঁপছে ভূমিকম্পে। বল দেখি মা, কি দেখছিস তুই আয়নায়? দেখছি ঘন কালো মেঘ তার পিছনে, চারিদিকে তার বিদ্যুৎ চমক, তার সারা শরীরে ঘিরে আগুনের বেষ্টনী, যেন শিবের ক্রোধানল দীপ্তি। আর তোমার মন্ত্র কালী নাগিনী মূর্তি ধরে বিষ নিঃশ্বাস গর্জন করছে, আর তার পুণ্য শিখাকে করছে কলুষিত। ওরে পাষাণী, কি নিষ্ঠুর মন তোর, কি কঠিন প্রাণ! এখনো তুই বেঁচে আছিস, মরণ হয় না তোর। হে যে ক্ষুধার্ত প্রেম মা, তার দয়া নেই, ভয় নেই, লজ্জা নেই। নিষ্ঠুর পণ আমার মা, আমি হার মানব না কিছুতেই। মায়ার বাঁধনে বাঁধবো আমি তাকে, আমার হাসি কান্নার সাথে জড়াবো আমি তাকে। ওই দেখো মা, তিনি নদী পার হচ্ছেন, চলেছেন ঘন বনের পথে, যেন তার সম্মুখে কিছু নেই। নেই সত্যি, নেই মিথ্যা, নেই ভালো, নেই মন্দ। দুর্বল হয়ো না মা, দুর্বল হয়ো না। এবার পড়ো তোমার শেষ নাগ মন্ত্র, নাগ পাশ বন্ধন মন্ত্র। বাজ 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 বাঁশি বাজ রে, মহাভীম পাতালি রাগিনী, জেগে ওঠ মায়া কালিনী নাগিনী। ওরে মোর মন্ত্রে কান দে, টান দে, টান দে, টান দে। বিষগর্জনে ওকে ডাক দে, পাক দে, পাক দে, পাক দে। গহ্বর হতে তুই বার হও, সপ্ত সমুদ্র পার হও। বেঁধে তারে আন রে, আন রে, আন রে, টান রে, টান রে, টান রে। নাগিনী জাগলো, জাগলো, জাগলো। পাক দিতে ওই লাগলো, লাগলো, লাগলো। মায়া টান ওই টানলো, টানলো, টানলো। বেঁধে আনলো, বেঁধে আনলো, বেঁধে আনলো। আয় তোরা আয়, যোগ দিবি আয়, যোগিনীর দল। আয় তোরা আয়, আয় তোরা আয়, আয় তোরা আয়। আর দেরি করিস নে বাছা, এবার দেখ দর্পণ, আমার শক্তি যে হলো ক্ষয়। না মা, আমি দেখব না, আমি শুনবো।
মনের মধ্যে আমি শুনব, ধ্যানের মধ্যে আমি শুনব তার চরণধ্বনি। ওই দেখো মা, ওই এলো ঝড়, তার আগমনীর ঝড়। থর থর করে পৃথিবী কাঁপছে, গুড়ু করে। তোর অভিশাপ নিয়ে আসে হতভাগিনী। অভিশাপ নয় মা, অভিশাপ নয়, আনছে আমার জন্মান্তর। মরণের সিংহদ্বার ওই খুলছে, ভাঙলো দ্বার, ভাঙলো প্রাচীর, ভাঙলো এ জন্মের মিথ্যা। ওগো আমার সর্বনাশ, ওগো আমার সর্বস্ব, তুমি এসেছো আমার অপমানের চূড়ায়, আমার অন্ধকারের ঊর্ধ্বে। তোমার চরণ রাখো জ্যোতির্ময়। ওরে নিষ্ঠুর মেয়ে, আর তো আমি সইতে পারি না রে, আর তো আমি সইতে পারি না। মা, রাক্ষসী তুমি, ফিরিয়ে নাও তোমার মন্ত্র। রাক্ষসী তুমি, পাপিয়সী তুমি, মরো না কেন তুমি? বীরের অপমান করো না তুমি। জয় হোক, তার জয় হোক। কে প্রভু, এসেছ তুমি আমায় উদ্ধার করতে। ক্ষমা করো প্রভু, আমায় ক্ষমা করো। তোমার নিচে মাটিতে তা টেনে এনেছি। এই ধুলি থেকে আমায় তুমি তুলে নাও তোমার পুণ্যলোকে। জয় হোক প্রভু, তোমার জয় হোক। ক্ষমা করো আমায়। কল্যাণ হোক তোমার কল্যাণী। বুদ্ধং শরণং গচ্ছামি। বুদ্ধং শরণং গচ্ছামি। বুদ্ধং শরণং গচ্ছামি।